তো হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা ভালো থাকলে আমাকে তো ভালো থাকতে হবে। তো বন্ধুগণ, একটা কম্পিউটার বানাতে হলে তো কম্পিউটারটাকে একটা রেট ফিক্স করি আমরা সবাই, মানে আমি কেন, কেউ যদি কম্পিউটার একটা কিনতে চায় তার মধ্যে একটা রেট ফিক্স থাকে যে 20,000 টাকার ভেতরে নেবো বা 30,000 টাকার ভেতরে নেবো বা 60,000 টাকার ভেতরে নেবো, এরকম একটা রেট থাকে, রেটের মধ্যে আমরা নেবো, ঠিক আছে। এবং যারা একদম মানে লো বাজেট থাকে 15,000 এরকম 15,000 20,000 টাকার ভিতরে মানে একটা মানে কম্পিউটার মানে সেট আপ করতে হবে, ঠিক আছে। তার মধ্যে গাইজ আজকে আমরা আলোচনা করবো র্যাম নিয়ে, ঠিক আছে, র্যাম। তো আজকে আমরা র্যাম নিয়ে কথা বলবো গাইজ। এখন যদি আপনারা মানে সার্চ করেন অনলাইনে, প্রচুর ধরনের র্যাম আছে এবং কী র্যামটা নেবেন সেটা বুঝতে পারেন না, কোন র্যামটা নিলে আমাদের ভালো হবে, কোনটা নিলে আপনাদের মানে বাজেটের মধ্যে আসবে, এবং আমরা এখন শুধু বাজেটের মধ্যেই খুঁজি, ঠিক আছে। তো কোন র্যামটা নিলে আপনাদের পরে মানে সুবিধা হতে পারে, কোন র্যামটা নিলে আপনাদের ভালো হতে পারে, আজকে A to Z কথা বলবো। এবং আমাদের কাছে দুটো দেখতে পাচ্ছ এক্সপিজি গেমিং র্যাম আছে, তো এটারও আনবক্সিং করব আর আপনাদের ইনফরমেশান দেবো তো কোন র্যামটা নিলে আপনাদের পক্ষে ভালো হবে। তো চলো গাইজ তাড়াতাড়ি ভিডিওটা শুরু করা যাক। তো লেটস গো গাইজ। দেখো, র্যাম কেনার আগে আপনাদের দুটো জিনিসকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। একটা হচ্ছে আপনারা কি প্রসেসরের দিকে যাচ্ছেন এবং আপনারা কি মাদারবোর্ডের দিকে যাচ্ছেন, ঠিক আছে। তো গাইজ আপনাদেরকে বলে দিচ্ছি যে গাইজ ইন্টেল প্রসেসর 2666 হার্টস এখানটায় সাপোর্ট করে, ঠিক আছে। ওর যদি বেশি হয় এখানে ডাউনটে 2666 হার্টস নিয়ে চলে আসবে, ঠিক আছে। এবং AMD প্রসেসরে বা রাইজেনের প্রসেসরে সেখানে আপনারা ওভারক্লক করতে পারেন, ঠিক আছে। সেখানে যদি আপনাদের 3200 mAh থাকে সেখানে ওভারক্লকও করা যায়, ঠিক আছে। কিন্তু ইন্টেল প্রসেসর হয় না, ঠিক আছে। তো আপনাদের দেখতে হবে যে আপনারা কোন প্রসেসরের দিকে যাচ্ছেন। আপনাদেরকে দেখতে হবে যে আপনারা ইন্টেলে যাচ্ছেন না AMD প্রসেসরে যাচ্ছেন, কোন দিক থেকে দেখতে হবে, ঠিক আছে। তারপরে আপনাদের কি বলেছিলাম আমাদের মাদারবোর্ড, ঠিক আছে। মাদারবোর্ডটাকে আপনাদেরকে এমন নেবেন না যাতে মাদারবোর্ডটা খুব পুরানো, ঠিক আছে। খুব পুরানো হলে সেখানটা র্যাম না সাপোর্ট নিতে পারে, ঠিক আছে। তো আগেকার যে মানে পুরানো ধরুন 5 বছর পুরানো আপনারা মাদারবোর্ড এখানে মানে করলেন, ঠিক আছে, সেখানটায় র্যাম হয়তো ততটা সাপোর্ট নিতে পারবে না, ঠিক আছে। তো সেরকম দুটো জিনিস দেখতে হবে, দুটো জিনিস দেখার পর আপনারা র্যাম সিলেক্ট করবেন, ঠিক আছে। তো গাইস এখন দেখতে গেলে আমাদের মার্কেটে মানে এখন দেখতে গেলে আমাদের এই মার্কেটে এখন প্রচুর র্যাম, মানে এত র্যাম ভর্তি আপনারা খুঁজে পাবেন না। আর আপনারা যদি কোথাও পিসি বানাতে চান, পিসি বানাতে কোথাও গেলেন, ঠিক আছে, সেখানে আপনাদের মানে চোখের সামনে পিসি বানানোর চেষ্টা করবেন, ঠিক আছে। এমন না যে টাকা দিয়ে আসছি ও পিসি বানিয়ে রেখেছে নিয়ে আসবে, এমন না। আপনি বলবেন যে আপনি নিয়ে আসুন, আমি এসে দেখবো, তারপরে আমার চোখের সামনে পিসিটা বানাবেন, ঠিক আছে। নাহলে এখানে আপনারা অনেকটাই ঠকতে পারেন, ঠিক আছে। কেননা এখন আপনারা যদি কলকাতা বাজারে দেখতে পাবেন মানে সব জিনিস পুরানো পাওয়া যায়, মানে সেকেন্ড হ্যান্ড জিনিস পাওয়া যায়, র্যামও সেকেন্ড হ্যান্ড পাওয়া যায় এবং SSD সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়, সব জিনিস সেকেন্ড হ্যান্ড পাওয়া যায়। তো সেখানে যদি আপনারা সেকেন্ড হ্যান্ড লাগিয়ে দেয়, আপনারা কি বুঝতে পারবেন এখানে সেকেন্ড হ্যান্ড লাগিয়েছে কি বা আসল লাগিয়েছে না কি নকল লাগিয়েছে, সেটা আপনারা টোটালি বুঝতে পারবেন না। তার জন্য আপনারা চোখের সামনে লাগাবেন, তার মধ্যে ভাই অনেক কিছু সুবিধা পাবেন, যেরকম নতুন কম্পিউটারের স্পিড পাবেন বা CPU যেরকম নতুন স্পিড হয় সেরকম পাবেন, না হলে আপনারা একদম ঠকে যাবেন, ঠিক আছে। তো মেন কথা আসি কোন র্যামটা নেবেন, ঠিক আছে। প্রচুর র্যাম আছে। তো আমার মতে যদি আপনারা ইন্টেল প্রসেসরে যান তো সেখানে আপনাদেরকে বলবো 2666 হার্জের যে র্যাম আছে সেটা নিতে, ঠিক আছে। আপনারা 3200 mAh এর র্যাম নেবেন না, তো সেখানে আপনাদের কোনো লাভ হবে না, ঠিক আছে। আপনারা তো মানে প্রসেসর চেঞ্জ করলেও হয় কোনো লাভ নেই, ঠিক আছে। সেখানে আপনারা 2666 হার্জের র্যাম নিতে পারেন, তো সেখানে এটারও 2666 র্যাম পাওয়া যায়, বা আপনারা কোর্সারের র্যাম নিতে পারেন, 2666 হাজার র্যাম পেয়ে যাবেন খুব সহজ এবং খুব কম দামে পেয়ে যাবেন। আপনারা চেষ্টা করবেন অনলাইনে দেখতে বা অফলাইনে দেখতে, অনেক সময় কী হয় মানে অনলাইনে চেয়ে অফলাইনে অনেক রেট কম হয়ে যায়, ঠিক আছে। যদি আপনারা AMDতে যান, যদি আপনারা AMD প্রসেসরে যান, এখানে আপনাদের বলবো 3200 mAh এর র্যাম নিতে, ঠিক আছে। তো এখানে সবচেয়ে কম দামের মধ্যে পুষ্টিকর খাবার আছে, সবচেয়ে কম দামের মধ্যে পুষ্টিকর খাবার হচ্ছে এডাটার এক্সপিজি র্যাম, ঠিক আছে। এখানে আপনাদের সবচেয়ে কম দামে যদি আপনারা অফলাইনে এই রেট যদি দেখতে চান, অফলাইনে রেট প্রায় 2500 থেকে 2800 টাকার ভেতরে পেয়ে যাবেন, ঠিক আছে। এবং অনলাইনে একটু রেট বেশি, 3000 টাকার উপরে, 3000 টাকার ভেতরে ওটা অনলাইন হয়ে যাবে, কিন্তু গাইস এটা অফলাইনে একটু দাম কম আছে। তো এটা অফলাইনে যে দেখতে পাবেন এই যে আমাদের এডাটা র্যাম, ঠিক আছে, আমাদের দুটো আছে। তো এবার দুটোকে আনবক্সিং করবো, দেখবো যে এদের কী ইনফরমেশান মতো আছে। তো আমার মতে এই র্যামটাই ভাই সবচেয়ে কম দামের মধ্যে সবচেয়ে পুষ্টিকর খাদ্য, ঠিক আছে, একদম এটা লাইফ টাইম। এতে আবার হিট সিঙ্ক ব্যবহার করা আছে, ঠিক আছে। এটা হিট সিঙ্ক ব্যবহার করা আছে,
খুব সুন্দর, গেমিংয়ের পক্ষে খুব সুন্দর। হিটসিং এখানে সুন্দরভাবে দেওয়া আছে যে হিটটাকে মেনটেন করবে। তো এখানে আপনাদের খুব পাওয়ারফুল একদম গেমিং পাবেন, ঠিক আছে। তো গাইস এবার আমরা আনবক্সিং করবো এডাটার যে র্যাম এক্সপিজি এডাটার র্যাম কী আছে, কী ব্যাপার, আনবক্সিংটা তাহলে আমরা শেষ করে নিই। এই যে আমাদের র্যাম দেখতে পাচ্ছেন, ঠিক আছে, এক্সপিজি ব্যান্ডিং করা আছে এবং এইরকম র্যামটা হবে, যে ছবিটা দেওয়া আছে, ঠিক আছে, এইরকম র্যামটা হবে। তো এবং এখানে গেমিং D30 দেওয়া আছে, DD4 এর র্যাম মেমোরি, ঠিক আছে, এখানে 3200 mAh দেওয়া আছে, ঠিক আছে, এবং এটা 8GB র্যাম এবং দুটো আছে আমার কাছে, এবং পিছিয়ে কিছু ইনফরমেশান দেওয়া আছে, আপনারা এখানে স্কিপ করে দেখতে পারেন, ঠিক আছে। তো এটাকে আমরা কেটে নিই প্রথম, ঠিক আছে। তো দুটো কেটে নিই, কেটে নেওয়ার পর এটাকে বার কেটে নিই, একটা বের করে নিলাম। এই যে দেখুন দুটো র্যাম বার করে নিলাম, ঠিক আছে। তো এবার আমরা এই র্যামকে খুলে দেখি কীরকম কী দেওয়া আছে। এই দেখুন খুব সুন্দরভাবে মেনটেন করা আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন। এবং ছোট ছোট এখানটায় ক্ষুদ্র ক্ষুদ্র এও ব্যবহার করা আছে, মানে পার্টস বলুন আর যাবে বলুন। আর পিছন দিকে এখানটায় দেওয়া আছে নম্বর, ঠিক আছে। এবং এখানটায় হিটসিংও ভালো মতো ব্যবহার করা হয়েছে। এই যে গাইস এই দিক থেকে দেখাচ্ছে হিটসিং এখানটায় ভেতরে ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। খুব সুন্দর র্যাম, মানে এই র্যামটার মতো ভাই খুব সুন্দর র্যাম, ঠিক আছে। ঠিক আছে, আপনারা এটা নিতে পারেন, ঠিক আছে। এই র্যামটার মধ্যে ভাই খুব সুন্দর র্যাম। আর যদি গাইস ভিডিওটা ভালো লাগে কী করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে গাইস আরও নতুন নতুন আপডেট আনবক্সিং রিলেটেড ভিডিও আপলোড হবে। তো চলো গাইস নতুন ভিডিওতে দেখা হচ্ছে।